আজকে একটি ৫ পাউন্ডের ভ্যানিলা কেকের ডেকোরেশন নিয়ে আসলাম আপনাদের কাছে। তো এটি ছিল একটি প্লেন মানে এরোপ্লেন থিম কেক। রানওয়েতে একটা প্লেন বসে থাকবে এরকম আমার ডেমো পিকটা ছিল। অবশ্য গুগল পিক ছিল সেটা। তো আমি চেষ্টা করেছি আমার ক্লায়েন্টের দেয়া ফটোর ফলো করে আমি হুবহু বানাতে। আলহামদুলিল্লাহ আমার ক্লায়েন্টও অনেক ভালো একটা ফিডব্যাক আমাকে দিয়েছে। তো চলুন আজকের ভিডিওটি আমরা দেখি। তো এটি ৫ পাউন্ডের একটা ভ্যানিলা কেকের বেস আমি নিয়েছিলাম ১১ ইঞ্চি মোল্ডে। তো আর আমি বোর্ডটা নিয়েছিলাম ১৬ ইঞ্চি। যেহেতু রানওয়ে একটু লম্বাটে করতে হয় সেজন্য আমি এটা সাইড দিয়ে কেটে একটু রেক্ট্যাঙ্গেল সাইজের করে নিলাম। তো আবার কেকটাকে মিডলে আনতে একটু আমার কষ্ট হচ্ছিল, যেহেতু বড় কেক একটু বাঁকা-শাঁকা হয়ে যাচ্ছিল। তো স্কয়ার কেক বাঁকা হলে তো ভালো লাগবে না। তো আমি ভালো করে এটাকে আবার সমানভাবে আনলাম। এনে আরেকটু সাইডে ক্রাম কোটটাকে ভালো করে ফিনিশিং করলাম। করে ফ্রিজে রেখে দিই। ওই সময় প্রচণ্ড গরম পড়ছিল, যার জন্য বিট করা ক্রিমগুলো বাইরে ১০ মিনিট থাকলেই ক্রিমে বাবেল জমে যাচ্ছিল। তো অনেক চেষ্টা করে আমি এই কাজটা করি। সেদিন আমার একসাথে আরও ২ টা কেকের অর্ডার ছিল। টোটাল ১০ পাউন্ড ছিল অর্ডার। আরও ২ টা কেক ছিল, ১.৫ পাউন্ড একটা, ৩ পাউন্ডের একটা। তো এই মিলিয়ে এটা সহ প্রায় আমার ১০ পাউন্ডের উপরে হয়েছে। এটা অবশ্য ৫ পাউন্ডের বেশ থাকলেও এটা প্রায় ৬ পাউন্ডের উপরে হয়ে গেছে। তো এখানে আমি এই যে ফিনিশিংটাকেও দিয়েছি, কারণ একটু আকাশের টাচ দিতে বলেছিল কালারফুল কেকের জন্য। তো আমি ক্লায়েন্টের ছবি মোতাবেক বাকি কাজগুলো করে দিয়েছিলাম। সেদিন অনেক বৃষ্টি ছিল। বৃষ্টির মধ্যে কিভাবে ইজিলি ফন্ডেন্টকে আপনারা হ্যান্ডেল করবেন, এটা যদি আপনারা জানতে চান, এবং সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স আমার ক্লাসে নেওয়া আছে। যদি কেউ জয়েন করতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।